আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিডি নয়েস লোকে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই বল। চিকেন ফ্রাই বল তৈরি করতে আমার লাগবে একটি ডিম, এক বাটি পরিমাণ মুরগির কুচি করে নিয়েছি, ডিমের মধ্যে আমি দিয়ে দেব এলাচি দারচিনি গুঁড়া, এক চামচ পরিমাণ আদা জিরা বাটা, হাফ চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের ফাঁকিটা দিবেন, লবণটাও ঠিক স্বাদ অনুযায়ী। টেস্টিং সল্ট 1 চিমটি পরিমাণ। এর মধ্যে আমি দিয়ে দেব দুধের সর। দুধের সরটা ভারী করে নেবেন, 3 টেবিল চামচ পরিমাণ। আমি আবারও বলছি 3 টেবিল চামচ পরিমাণ দুধের সরটা দিবেন। গাজরের রস হাফ বাটি পরিমাণ, লেবুর রস 1 চা চামচ পরিমাণ, এগুলো আমি মিক্সড করব। মিক্সড করার পর আমি দিয়ে দেব ময়দা, 1 চামচ পরিমাণ ময়দা, মিক্স করার পর এটা অন্তত ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেবেন। কিন্তু আমার হাতে সময় কম আপনাদেরকে, তাই আমি এখনই তৈরি করে দেখাচ্ছি। এখন তেলটা গরম হয়ে আসলে আমি এই চিকেন মিক্সড এগুলা দিয়ে দেব। আমার চিকেন ফ্রাই বল পরিবেশন করার আগে অবশ্যই উপরে গাজর কুচি ছিটিয়ে দিবেন। তো দর্শক, কেমন হলো আমার চিকেন ফ্রাই বল? আমার চিকেন ফ্রাই বল আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পরবর্তী মজাদার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।